আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের সাথে কানাডার একটি স্নোই ডে শেয়ার করব, যে আমরা কিভাবে স্নোর মধ্যে আমরা কীভাবে সারভাইভ করি। সো আমার জবের পাশেই একটি মল আছে, যেটা হচ্ছে কি লসন হাইট মল। সো দেখা যাচ্ছে আমি আমার জব শেষ করে আমি চলে গিয়েছিলাম মলে। যেটা হয় যে মেয়েদের তো শপিং মলে ঘোরার অনেক শখ থাকে, সো আমিও ব্যতিক্রম না। দেখা যায় জব শেষ করে প্রায় দেখা যায় চলে যাই মলে, ঘুরে ঘুরে দেখি যে কী কেনা যায়, কি ভালো আসছে। তো ওই দিন আমার, আর আমি জানি না আপনারা জানেন কি না, অনেকগুলো ব্র্যান্ডে যেমন বডি শপ এবং কি যেমন আরও অনেকগুলো ব্র্যান্ড আছে, যেগুলো হচ্ছে কি আপনার বার্থডে উপলক্ষে আপনাকে ডিসকাউন্ট দেয়। সো আপনার যেটা বার্থডে মান্থ থাকলে, যেমন বডি শপে $10 দেয় আপনার যদি ওখানে অ্যাকাউন্ট থাকে। সো এবং কি আমি লাউরাতে গিয়েছিলাম, লাউরাতে হচ্ছে কি 25% ডিসকাউন্ট দেয় আপনার বার্থডে উপলক্ষে। সো আপনাদের যেই মান্থে আপনাদের বার্থডে থাকবে অবশ্যই মিস করবেন না, ব্র্যান্ডগুলোতে যাবেন এবং কি তখন যাই আপনি পারচেস করবেন না কেন, আপনাকে ওরা হয়তো 25%, 20% এরকম আপনাকে রিওয়ার্ড দেবে, গিফট দেবে বলা যায় বার্থডে উপলক্ষে। তো অবশ্যই ওদের সাথে অ্যাকাউন্ট থাকতে হবে। স্নোগুলো ধরতে অনেক ভালো লাগছিল, এত সফট এবং কি এত লাইট ওয়েট, মনে হচ্ছে বাংলাদেশে আমরা যেমন তুলার সাথে তুলনা করা যায়। এবং কি ওই দিন এত বেশি ঠান্ডা ছিল না, আর এত স্নো স্টর্ম হচ্ছিল যে আমি যতই উইন্ডশিল্ড ক্লিন করছিলাম আবার স্নোতে ঢেকে যাচ্ছিল। তো ওই দিন সারা রাত এভাবে স্নো পড়েছে। তো প্রথম দিকে স্নো পড়া দেখতে খুব ভালো লাগে। আমি আমার কলিগকে বলেছিলাম যে আমি ব্রাশ নিয়ে আসতে ভুলে গিয়েছিলাম, তো ও আবার এসেছিল আমাকে হেল্প করার জন্য, যে স্নো ক্লিন করার জন্য হেল্প লাগবে কিনা। কিন্তু লাকিলি দেখি মিশার আমার গাড়ির পিছনে একটা ব্রাশ রেখে দিয়েছিল। সো আমার আর কষ্ট করতে হয়নি। আমি তো গাড়ি যখন চেক করে দেখি না পিছনেই যে ব্রাশ আছে, তো এই জন্য মিশারকে থ্যাংক ইউ যে ও আগে থেকে সব কিছু অ্যারেঞ্জ করে রাখে যাতে আমি প্রবলেমে না পড়ি। এই তো জব শেষ করে শপিং শেষ করে বাসার দিকে আসছিলাম, গাড়িটা একটু দূরে পার্ক করেছিলাম, আমি হেঁটে হেঁটে একটু যেতে হচ্ছিল। তো খুব টায়ার্ড ছিলাম, কারণ সেই সকালে এসেছি আর এখন রাত্র হয়ে গিয়েছে, তো বাসায় ফিরছি এখন। This is my car. কি অবস্থা স্নোতে। চারদিক স্নোতে। ওকে, যাই হোক, গাড়ি স্টার্ট হয়ে গিয়েছে। এখন আমাকে একটু এই সাইড স্নোগুলো ক্লিন। আমি তো মল থেকে বের হয়ে দেখি আমার গাড়ি পুরো হচ্ছে স্নোতে ঢেকে গিয়েছে। সো যে ব্রাশটার কথা বলছিলাম সেই ব্রাশটা দিয়ে
তারপরে ক্লিন করলাম, ক্লিন করে বাসায় চলে আসলাম। দেখতেই পাচ্ছেন, দেখা যায় এত সফট এবং কি লাইক তুলার মতো লাইট ওয়েট ছিল। জাস্ট একটু ব্রাশ দিয়ে করলে সব চলে যাচ্ছিল। এই তো ক্লিনিং শেষ, এখন বাসায় চলে আসবো। শপিং করেছিলাম, এই তো আমার কিছু শপিং থেকে এমনকি বডি শপ থেকে। এই তো আবার স্নোতে ভরে গিয়েছে। এই তো আমার অফিস শেষ, এখন বাসা যাব। স্নো ক্লিন করা শেষ, আরও স্নো পড়ছে, কিন্তু এখন বাসায় যাবো। আল্লাহ হাফেজ। তো বাসায় যাওয়ার আগে একটা পিৎজা অর্ডার করেছিলাম। সো বাসায় এসে দেখি, আসার পরে এই পিৎজাটা ডেলিভারি করলো। তো এই তো ডিনার করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।